शुभ सन्ध्या। विश्वकवि रवीन्द्रनाथ ठाकुरेर 161तम जन्मवार्षिकी उपलक्षे रवीन्द्र मेला आयोजित 63तम रवीन्द्र जन्मोत्सवेर द्वितीय सन्ध्याय आपनादेर प्रत्येककेहार्दिक स्वागत जानाई। गतकाल उद्बोधन पर्वेर शेषे प्रत्येक शिल्पीर आंतरिक निवेदने रवीन्द्र मेलार ई रवीन्द्र जन्मोत्सवेर प्रथम सन्ध्याटी जमजमाट हये उठेछिल, से विषय कोनो द्विधा थाकारई कथा नय। आजकेओ आमरा 100% हलो करे बोलते पारि आमादेर आजकेर शिल्पीदेर निवेदनो आपनादेर प्रत्येके मन छुंये जाबे। অরূপ তোমার বাণী অঙ্গে আমার চিত্তে আমার মুক্তি দীক্ষে আনি, যিনি আমাকে কষ্ট মুক্তি দেন, যাকে স্মরণ করলে আমার গানের বীণা বেজে ওঠে, যার গীত লেখায় আমার ঘরে প্রেমের আলো, তিনি আমার ঈশ্বর, আমার রবীন্দ্রনাথ। না, শুধু আমার নয়, আমার আপনার আমাদের প্রত্যেকের প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর। এই মুহূর্তে আমাদের আর এক বিখ্যাত কবির লেখা কয়েকটি পংক্তি মনে পড়ছে, যেখানে তিনি বলছেন, বলেছিলে নাইবা মনে রাখলে, সে কথা যে মিথ্যে তা তো জানতে, মনে কেন মর্মে আছো, গহন গভীর উৎস হতে ছড়িয়ে আছো শেষ চেতনা প্রান্তে। আসলে কবিরাই তো আমাদের মনের কথাগুলো খাতার পাতায় লিখে ফেলেন পরপর সাজিয়ে যত্ন করে, তাই এই পংক্তিগুলোকেও কিন্তু আমাদেরই মনের কথা, প্রাণের কথা। আমরা আমাদের নিভৃত প্রাণের দেবতাকে তাঁরই গানে, তাঁরই কবিতায়, তাঁরই রচনায় অঞ্জলি দিচ্ছি। আজ দ্বিতীয় সন্ধ্যায় আমরা শুরু করব একক সঙ্গীত নিবেদনের মধ্যে দিয়ে। সকলকে নমস্কার। প্রথমে কবিগুরুকে আমার বিনম্র প্রণাম জানিয়ে আমি সঙ্গীত পরিবেশন করছি। Oh, my God.
সকল গুণীজনকে আমার প্রণাম জানিয়ে আমার অনুষ্ঠান শুরু করছি। আমার নিবেদনের প্রথম গানটি কবির 23 বছর বয়সের রচনা পূজা পর্যায়ের একটি গান। Oh,
রবীন্দ্র মেলার অনুষ্ঠানে শুনেছি, আজ আবারও একবার আমাদের সকলের মুগ্ধ হবার পালা। শ্রীমতী লোপা মুদ্রা মিত্র, নমস্কার। রবীন্দ্রমেলায় গান গাইতে আসাটা একটা ভালো লাগার বিষয়, কিন্তু এবছর আমার খুব মন খারাপ লাগছে। কেননা গত দু বছর আগে যে অনুষ্ঠান আমি করে গেছি এবং আমাদের চন্দ্রমল্লিকার টাকে যে ঘরে যেভাবে বসে আড্ডা মেরে গেছি, আজকে সেই জায়গাটা বড্ড মন কেমন করছে। আর এই গত দু বছরে অনেককেই হারিয়েছি, আর একটা মন খারাপ থেকে মন খারাপগুলো কীরকম একটা জড়ো হয়ে আসে। যাই হোক, তবুই জীবন জীবনের মতো চলে, আমি চেষ্টা করছি। গগনে গগনে প্রভু
आकाश भरा सूरज तारा विश्व भरा तारी माझखाने आमी पेयेछि आमी पेयेछि मोर सार विषय तारी जागे जागे Thank you.
Oh.
अपना के लुकिए रखा धूलर ढाका धुलिए আমার পরাণ বিদায়
नमस्कार।
আপনাদের সকলকে আমার তরফ থেকে শ্রদ্ধা শুভেচ্ছা ভালোবাসা। রবীন্দ্র মেলার এই ঐতিহ্যপূর্ণ অনুষ্ঠান এই সন্ধ্যায় উপস্থিত থাকতে ভালো লাগে। দুবছরের দমবন্ধ করা পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে উত্তরণের পথে আমরা গৌতমবাবুর যোগাযোগে আবারও এবছর রবীন্দ্র মেলায় আসা, আমাদের প্রিয় প্রেক্ষাগৃহ মিনার্ভা থিয়েটার হলে আসা এবং আপনাদের মুখোমুখি হওয়া। গীতাঞ্জলি থেকে পরপর কয়েকটি কবিতা শোনাচ্ছি। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, নিজের করিতে গৌরব দান নিজের কেবলি করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমারই না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমারই ইচ্ছা কর হে পূর্ণ আমার জীবন মাঝে, যাচি হে তোমার চরম শান্তি পরাণে তোমার পরম কান্তি, আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। কথা ছিল এক তরিতে কেবল তুমি আমি, যাব অকারণে ভেসে কেবল ভেসে, ত্রিভুবনে জানবে না কেউ আমরা তীর্থগামী, কোথায় যেতেছি কোন দেশে সে কোন দেশে, কুলহারা সেই সমুদ্র মাঝখানে শোনাব গান একলা তোমার কানে, ঢেউয়ের মতন ভাষা বাঁধন হারা আমার সেই রাগিনী শুনবে নীরব হেসে। কথা ছিল এক তরিতে কেবল তুমি আমি, যাব অকারণে ভেসে কেবল ভেসে, আজও সময় হয়নি কি তার কাজ কি আছে বাকি, ওগো ওই যে সন্ধ্যা নামে সাগর তীরে মলিন আলোয় পাখা মেলে সিন্ধু পারের পাখি, আপন কুলায় মাঝে সবাই এলো ফিরে, কখন তুমি আসবে খাটের পরে বাঁধনটুকু কেটে দেবার তরে, অস্ত রবি শেষ আলোটির মতো তরি নিশীথ মাঝে যাবে নিরুদ্দেশে। কথা ছিল এক তরিতে কেবল তুমি আমি, যাব অকারণে ভেসে কেবল ভেসে, অমন আড়াল দিয়ে লুকিয়ে গেলে চলবে না, এবার হৃদয়ের মাঝে লুকিয়ে বসুন, কেউ জানবে না কেউ বলবে না, বিশ্বে তোমার লুকোচুরি দেশ বিদেশে কতই ঘুরি, এবার বলো আমার মনের কোণে দেবে ধরা চলবে না, আড়াল দিয়ে লুকিয়ে গেলে চলবে না, জানি আমার কঠিন হৃদয়
চরণ রাখার যোগ্য সে নয়। সখা তোমার হিয়া লাগলে হিয়ায় তবু কি প্রাণ বলবে না, না হয় আমার নাই সাধনা ছড়লে তোমার কৃপার কণা, তখন নিমেষে কি ফুটবে না ফুল চকিতে ফল ফলবে না। অমন আড়াল দিয়ে লুকিয়ে গেলে চলবে না। আমি বহু বাসনায় প্রাণপণে চাই বঞ্চিত করে বাঁচালি নরে, এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে, না চাহিতে মোরে যা করেছ দান আকাশ আলোক তনু মন প্রাণ, দিনে দিনে তুমি নিতেছ আমায় সে মহাদানেরই যোগ্য করে, অতি ইচ্ছার সংকট হতে বাঁচায় মোরে। আমি কখনো বা ভুলি কখনো বা চলি তোমার পথের লক্ষ্য ধরে, তুমি নিষ্ঠুর সম্মুখ হতে যাও যে সরে, এ যে তব দয়া জানি জানি হায় নিতে চাও বলে ফিরাও আমায়, পূর্ণ করিয়া লবে জীবন তব মিলনের যোগ্য করে, আধা ইচ্ছার সংকট হতে বাঁচাই মরে। উড়িয়ে ধ্বজা অপ্রভেদি রথে ওই যে তিনি ওই যে বাহির পথে, আইরে ছুটে টানতে হবে ওসি ঘরের কোণে রইলি কোথায় বসি, ভিড়ের মধ্যে ছাপিয়ে পড়ে গিয়ে ঠাই করে তুই মেয়ের কোনো মতে, উড়িয়ে ধ্বজা অপ্রভেদি রথে ওই যে তিনি ওই যে ঘরের পথে, কোথায় কি তোর আছে ঘরের কাজ সেসব কথা ভুলতে হবে আজ, টানড়ে দিয়ে সকল চিত্ত কায়া টানড়ে ছেড়ে তুচ্ছ প্রাণের মায়া, চলে রে টেনে আলোয় অন্ধকারে নগর গ্রামে অরণ্য পর্বতে, উড়িয়ে ধ্বজা অপ্রভেদি রথে ওই যে তিনি ওই যে বাহির পথে, এই যে চাকা ঘুরছে রে ছঞ্ছনি বুকের মাঝে শুনছ কি সেই ধ্বনি, রক্তে তোমার দুলছে নাকি প্রাণ গাইছে না মন মরণ জয়ী গান, আকাঙ্ক্ষা তোর বন্যা বেগের মতো ছুটছে নাকি বিপুল ভবিষ্যতে, উড়িয়ে ধ্বজা অপ্রভেদি রথে ওই যে তিনি ওই যে বাহির পথে, ওই যে তিনি ওই যে বাহির পথে। তুমি আমার আপন, তুমি আছো আমার কাছে, এই কথাটি বলতে দাও হে বলতে দাও, তোমার মাঝে মোর জীবনের সব আনন্দ আছে, এই কথাটি বলতে দাও হে বলতে দাও, এই নিখিল আকাশ ধরা এ যে তোমায় দিয়ে ভরা, আমার হৃদয়ে হতে এই কথাটি বলতে দাও হে বলতে দাও। দুঃখী জেনির কাছে আসো ছোট বলেই ভালোবাসো, আমার ছোট মুখে এই কথাটি বলতে দাও হে বলতে দাও। প্রেমের হাতে ধরা দেব তাই রয়েছি বসে, অনেক দেরি হয়ে গেল দোষী অনেক দোষী, বিধি বিধান বাঁধন ডোরে ধরতে আসে যাই যে সরে, তার লাগে যা শাস্তি নেবার নেব মনের তোষে, প্রেমের হাতে ধরা দেব তাই রয়েছি বসে,
লোকে আমায় নিন্দা করে, নিন্দা সে নয় মিছে, সকল নিন্দা মাথায় করে রব সবার নিচে। শেষ হয়েছে গেল বেলা, ভাঙল বেচা কেনার মেলা, ডাকতে যারা এসেছিল ফিরল তারা রোষে। প্রেমের হাতে ধরা দেব তাই রয়েছি বসে, অনেক দেরি হয়ে গেল, দোষী অনেক দোষী। কোথায় আলো, কোথায় ওরে আলো, বিরহানলে জালোরে দ্বারে জালো, রয়েছে দীপ না আছে শিখা, এই কি ভালো ছিল রে লেখা, ইহার চেয়ে মরণ সে যে ভালো। বিরহানলে জালোরে দ্বারে জালো, বেদনা দুটি গাহিছে ওরে প্রাণ, তোমার লাগে জাগেন ভগবান, নিশীথে ঘন অন্ধকারে ডাকেন তোরে প্রেমাভিসারে, দুঃখ দিয়ে রাখেন তোর মান, তোমার লাগে জাগেন ভগবান, গগনতল গিয়েছে মেঘে ভরি, বাদল জল পড়েছে ঝরি ঝরি, এ ঘোর রাতে কিসের লাগে পরাণ মম সহসা জাগি, এমন কেন করেছে মরে মরে, বাদল জল পড়েছে ঝরি ঝরি, বিজুলি শুধু কোনে গোয়া ভাহানে, নিবিড় তরতি মেরো চোখে আনে, জানি না কোথা অনেক দূরে বাজিল গান গভীর সুরে, সকল প্রাণ টানিছে পথ পানে, নিবিড় তরতি মির চোখে আনে। কোথায় আলো, কোথায় ওরে আলো, বিরহানলে জালোরে তারে জালো, ডাকিছে মেঘ হাঁকিছে হাওয়া, সময় গেলে হবে না যাওয়া, নিবিড় নিশা নিকশ ঘন কালো, পরাণ দিয়ে প্রেমের দীপ জালো। দিবস যদি সঙ্গ হলো না যদি গাহে পাখি, ক্লান্ত বায়ু না যদি আর চলে, এবার তবে গভীর করে ফেলো গোমরে ঢাকি, অতি নিবিড় ঘন তিমির তলে, স্বপন দিয়ে গোপনে ধীরে ধীরে, যেমন করে ঢেকেছো ধরণীরে, যেমন করে ঢেকেছো তুমি মদিয়া পড়া আঁখি, ঢেকেছো তুমি রাতের শতদলে, পাথেও যার ভুরায় আসে পথের মাঝখানে, ক্ষতির রেখা উঠেছে যার ফুটে, বসন ভূষণ মলিন হল ধুলায় অপমানে, শকতি যার পড়িতে চায় টুটে, ঢাকিয়া দিক তাহার ক্ষত ব্যথা, করুণা ঘন গভীর গোপনতা, ঘুচাই লাজ ফুটাও তারে নবীন উষা পানে, জুড়াই তারে আধার সুধা জলে। তোমায় খোঁজা সেই সবে নাম, যবে আমার জন্ম হবে ভোর, চলে যাব নবজীবন লোকে, নূতন দেখা যাকবে আমার চোখে, নবীন হয়ে নূতন।
কানুষে আলোকে পূর্ব তব নব মিলন দূর তোমায় খোঁজা শেষ হবে না মোর তোমার অন্ত নাই গো অন্ত নাই বারে বারে নূতন লীলা তাই আবার তুমি জানিনে কোন বেশে পথের মাঝে দাঁড়াবে না হেসে আমার এ হাত ধরবে কাছে এসে লাগবে প্রাণে নতুন ভাবের ঘোর তোমায় খোঁজা হব না গো শেষ হবে না আসলে রবীন্দ্রনালা বলে এই ধরনের একটি নিবেদন রাখলাম আমি জানি এখানে মগ্ন শ্রদ্ধা আপনারা সকলে গীতাঞ্জলির কবিতা এই কোভিড পিরিয়ডে বারবার এই সংকটের সময় পাশে ছিল তো বারবার করে রবীন্দ্রনাথের গীতাঞ্জলির পাতাগুলো উল্টোতাম আর সেই কবিতাগুলোই কেমন করে যেন বন্ধু হয়ে গিয়েছিল আমরা রবীন্দ্রনাথকে তো নানাভাবে পাই প্রেমে পাই প্রতিবাদে পাই বিরহে পাই দুঃখে পাই কিন্তু নিজেরা যদি প্রশ্ন করেন নিজের কাছে যে কীভাবে রবীন্দ্রনাথকে আমরা সবচেয়ে বেশি পাই তো আমার মনে হয় আমরা সকলে একই উত্তর দেব আমরা সংকটের মুহূর্তে রবীন্দ্রনাথকে সবচেয়ে বেশি পাই সংকটে তিনি বন্ধু হয়ে সখা হয়ে আমাদের পাশে এসে দাঁড়ান আর তাকে খোঁজা তিনি যেভাবে খুঁজেছেন গীতাঞ্জলির সব লেখাগুলির মধ্যে দিয়ে সেই পরম পিতাকে খুঁজেছেন সেই পরম বন্ধু পরম প্রেমিককে খুঁজেছেন এবং আমার মনে হয় গীতাঞ্জলির কবিতাগুলি পড়লে যে সব কবিতাই কোথায় যেন এক সূত্রে বাঁধা এক খোঁজা নিরন্তর এক খোঁজা তাকেই খুঁজে চলেছেন তো আমিও এই কবিতাগুলি নিবেদনের মধ্যে দিয়ে তাকেই খুঁজে চললাম এবং শেষ যে কবিতাটি এই পর্বে বললাম সেটি তোমায় খোঁজা শেষ হবে না মোর আসলে তাকে খোঁজা তো কখনো শেষ হয় না আপনারা সকলে ভালো থাকবেন আবারও আসবো রবীন্দ্রমেলায় আবারও শোনাব রবীন্দ্র কবিতা শুভ সন্ধ্যা সকলকে আমার অনেক শুভেচ্ছা বড়দের প্রণাম Thank you.
তোমারও বছর করিব রচন
রুদ্র সন্ধানী সিন্ধু দুলিছে দুর্গম,
আকাশে লালা আনে অরণ্য হতাশ প্রাণে আকাশে লালা আনে দিকে দিকে কেড়ে কেড়ে এই দুঃসহ ব্যথা কাঁপাও ঝড়ের বুকে এটি ব্যাকুলতা একি গভীর বাণী একি গভীর বাণী এলো ঘন মেঘে ঘন মেঘে আড়াল ধরে সকল আকাশ আগুন করে একি একি গভীর বাণী একি গভীর বাণী এলো ঘন মেঘে ঘন মেঘে আড়াল ধরে সকল আকাশ আগুন করে একি বিনা কেতে লাগে টঙ্কা বিনা কেতে লাগে টঙ্কা বসুন্ধরার পঞ্জর দলে কম্পন জাগে বিনা কেতে লাগে টঙ্কা বিনা কেতে লাগে টঙ্কা বসুন্ধরার পঞ্জর দলে কম্পন জাগে বিনা কেতে লাগে টঙ্কা আকাশেতে ঘোরে ঘূর্ণি সৃষ্টির মাধচূর্ণি আকাশেতে ঘোরে ঘূর্ণি সৃষ্টির মাধচূর্ণি বজ্র ভীষণ গর্জন রব প্রলয়ের জয়ডঙ্কা বিনা কেতে লাগে টঙ্কা বসুন্ধরার পঞ্জর তরে কম্পন জাগে শঙ্কা বিনা কেতে লাগে টঙ্কা বিনা কেতে লাগে টঙ্কা গ্রন্থি সুর পরিষদ বন্দি সর্ব উঠেছে গ্রন্থি সুর পরিষদ বন্দি তিমির গহন দুঃসহরাতে উঠে শৃঙ্খল ঝন্ডার দানব দম্ভ দর্জি রুদ্র উঠিল গর্জি দানব দম্ভ দর্জি রুদ্র উঠিল গর্জি নন্দ ভন্ড রুচিল ফুলায় অপ্রভেদী অহংকার বসুন্ধরার পঞ্জর তরে কম্পন জাগে বিনা কেতে লাগে টঙ্কা বিনা কেতে লাগে টঙ্কা বিনা কেতে লাগে টঙ্কা